হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ম্যাম ল্যান্ডেন। বাচ্চারা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে। আমার হাজব্যান্ড রেডি হয়ে ব্রেকফাস্ট করে অফিসে চলে গেল। আর আমি এখন গ্রিন টি নিয়ে সিটিং রুমে যাব, একটু চা খাবো আর একটু টিভি দেখছি। কারণ এখন হচ্ছে লেজি দিন, এখন স্কুল বন্ধ। এই দিনগুলো দেখবেন একটু কেমন যেন লেজি লেজি লাগে। রাতে একটু দেরিতে ঘুমাই, সকালে একটু দেরিতে উঠি, বাচ্চারা একটু দেরিতে ওঠে, অন্যরকম একটা অনুভূতি, ভালো লাগা কাজ করে আর কি। আর এই দিনগুলো দেখবেন খুব তাড়াতাড়ি চলে যায়, কিছুদিন পরে মনে হবে আল্লাহ ছুটির দিন চলে গেল, স্কুল খুলে গেল, এরকম। তো আমার চা খাওয়া হয়ে গেল, আমি এখন বারান্দায় চলে আসছি পানি দেওয়ার জন্য। গাছে পানি 2-3 দিন পর পর দিই এবং সবসময় এখানটায় এসে বসে থাকতেও কিন্তু খুব ভালো লাগে। যখন দেখবেন চারিপাশটা সবুজে ঘেরা, তখন কিন্তু এক কাপ চা খেলেন। আর আমার কেন জানি একা থাকাটা বেশি পছন্দ। আমি মানুষ পছন্দ করি, কিন্তু আমি সবসময় যাকে খুব বেশি আপন ভেবে ফেলি সেই দেখে আমার মানে আমার সম্পর্কে কথা বলছে বা আমার সাথে একটু খারাপ ব্যবহার করছে, তখন মনে হয় যে না, তাহলে একা থাকাটাই আমি মনে করি পারফেক্ট। কারোর সাথে অত অন্তরঙ্গ হওয়ার দরকার নেই। আর যখন একটু খারাপ লাগে তখন ভাই বোনদের সাথে একটু গল্প করি। আর আমার হাজব্যান্ডের সাথে ও যখন অফিসে থাকে তখন একদম 4-5 বার ফোনে কথা হয়। আমরা কি করছি, বাচ্চারা কি করছে, কি রান্না হচ্ছে, সব কিছু মিলে আমরা অনেকবার কথা বলি। মানে আমার জগৎটাই হচ্ছে আমার সংসার। তো গতকাল একজনের কাছ থেকে শুনলাম যে অনেকেই নাকি মানে আমার যে সংসারের প্রতি ভালোবাসা, আমার হাজব্যান্ডকে আমি সকালে ব্রেকফাস্ট করে দেই, এগুলো তাদের ভালো লাগে না। আমার পরিচিত ওরা, আমার খুব ক্লোজ ফ্রেন্ডও বলা যেতে পারে। ওদের কাছে এগুলো ভালো লাগে না। ওদের মতে আমি একটু বেশি বেশি করছি, আমার হাজব্যান্ডকে আমার কেন এত নাস্তা দিতে হবে, কেন আমার ফ্যামিলির জন্য আমি এত করব। আচ্ছা, আমি যদি আমার সংসারের জন্য না করি তাহলে কে করবে বলেন তো? আমারই তো করতে হবে। আর যখন একটা মেয়ে সংসার শুরু করে তখন আস্তে আস্তে কিন্তু বুঝে যায় তার হাজব্যান্ডের মন মানসিকতা। আপনি তখনই তো কাঁথা মুড়ো দিয়ে শুয়ে থাকবেন যখন আপনি বুঝতে পারবেন যে আপনি কাঁথা মুড়ো দিয়ে শুয়ে আছেন, আপনার বাসার কাজ একজন করে দিবে বা আপনার সাথে কেউ রাগারাগি করবে না। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যদি সংসারে সুখী হতে চান, আপনার সংসারের সবগুলো পার্ট আপনার সুন্দর করে সম্পন্ন করতে হবে। যেমন বিয়ে হয়ে গেছে, এখন অন্য বাড়ি একটা ছেলের সাথে কিন্তু আপনার বিয়েটা হলো। অনেকে অ্যাফেয়ার করে বিয়ে হচ্ছে, অনেকে স্যাটেল ম্যারেজ হচ্ছে। তো স্যাটেল ম্যারেজের ক্ষেত্রে একটু সমস্যা কি, যে আপনি তাকে চেনেন না, তার সাথে আপনার সংসার করতে হচ্ছে। আচ্ছা, আর লাভ ম্যারেজের ক্ষেত্রেও মনে হচ্ছে যে আপনি লাভ ম্যারেজ করছেন, কিন্তু বিয়ের পর কিন্তু সেই স্যাটেল ম্যারেজ বলেন, লাভ ম্যারেজ বলেন, সব ম্যারেজ কিন্তু সে একই রূপ ধারণ করে। তাই আপনি হাজব্যান্ডকে সেবা করবেন, হাজব্যান্ডের চাহিদাগুলো সম্পূর্ণ করবেন এবং হাজব্যান্ড বাইরে গিয়ে কাজ করে টাকা আর্ন করে আপনার জন্য নিয়ে আসবে, আপনার সন্তানদের জন্য নিয়ে আসবে। এটাই হচ্ছে সংসার। আয়াস আদিয়ান রুমটাকে কি করে রাখে দেখেছেন? একদম এলোমেলো। তারা পেন্সিল দিয়ে বেড বানিয়েছে, দুজন শুয়ে আছে। তো এগুলো সবই ক্লিন করতে হবে। আমার একটা পোস্ট চলে আসছে। আমার লাইফে আমি একটা হেয়ার ড্রায়ার ইউজ করেছি লন্ডনে আসার পর, সেই হেয়ার ড্রায়ারটা পরশুদিন নষ্ট হয়ে গেছে। তাই এই হেয়ার ড্রায়ারটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, সেটা চলে আসছে। হেয়ার ড্রাই অনেক দিন যায়, কিন্তু আসলে আমার দোষে আমার হেয়ার ড্রায়ারটা নষ্ট হয়ে গেছে। তাই মনে হলো যে তাহলে আরেকটা অর্ডার করে দেই, দেখি এটা কেমন হয়। আর এটা রিভিউ খুব ভালো ছিল। আর আমি যে কোনো জিনিস কিনলে রিভিউ দেখি কিনি, যে রিভিউ সবাই কেমন দিয়েছে। তারপরে এটা অন করে দেখলাম যে না, আগেরটার মতোই আছে। আর আমার সবচেয়ে ভালো লাগে যে ঠান্ডা গরম দুটোই থাকবে। আমি গরমটা খুব বেশিক্ষণ মাথায় দিতে পারি না, তাই আমার পছন্দ হয়েছে হেয়ার ড্রায়ারটা। কিচেনে চলে আসছি। কিচেনে দেখেন কত কাজ ছিল, এগুলো সব করে গুছিয়ে নিলাম। এখন দুপুর হয়ে গেছে, এখন বাচ্চাদের জন্য ওদের দুপুরে খাবার দিব। ওদের আমি বলছিলাম যে তোমরা আজকে কি খাবে, ওই যে এক একজনের এক এক রকম খাবার। তো ওরা 3জনই আজকে নাগেট খাবে, তবে আদিয়ান বলে দিয়েছে যে আমি নাগেট খাবো, সাথে তুমি কিন্তু আমাকে বিকেল হলে পুরি করে দিবে। আমি বললাম ঠিক আছে। আর এখন ওকে পুরি দিতে আমার কোনো সমস্যা নেই, এখন আমি এয়ার ফ্রায়ার মধ্যেই
পুরিটা দিয়ে দিই। তাই ওই তেলে ভাজার চাইতে এয়ার ফ্রায়ারে খাওয়াটা আমি মনে করি যে খুবই ভালো, স্বাস্থ্যসম্মত। তো এখন আমি নাগেট দিয়ে দিলাম। নাগেট আমি 15 মিনিটের মতো রেখেছিলাম, এখন টেবিলে দিয়ে দিচ্ছি। ওদেরকে নাগেট দিয়ে দেওয়ার পর আমি আমার জন্য একটু খাবার বানাবো। আমি ক্লোজেট এয়ার ফ্রায়ার মধ্যে একটু ভেজে নেব। তো বাচ্চাদের বললাম যে তোমরা নিয়ে নাও, বলছে যে না আম্মু তুমি দিয়ে দাও। তো ওদের তিনজনকে দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু এগুলো সবগুলো খাবে না, মনে হচ্ছে যে ওরা খাবে বা ওরা পছন্দ করবে তা না, ওরা প্লেটে প্রথমে নেবে। যেমন আদিয়ান বলবে যে আমার প্লেটে কম কেন, আমাকে সবার চাইতে একটু বেশি দিতে হবে, সেটা দেওয়া হয়। তারপর দেখা যায় ও মাত্র দুটো খায়, বাকি সব কিন্তু রেখে দেয়। তো এখন আমি ওদের সস দিয়ে দিচ্ছি। আসলে আয়াস আদিয়ান খুব ছোট, তো ওদের একটু হাতে ধরে ধরে দিতে হয়। আর এই সময়গুলো না ওরা যখন বড় হয়ে যাবে, মনে করেন আর 5-6 বছর পরেই আল্লাহ যদি নেখায়াত দেয়, তখন কিন্তু আর এই দিনগুলো থাকবে না। এই যে বাচ্চাদের একটা আবদার আমার কাছে, এগুলো কিন্তু আর থাকবে না। তাই সংসার করতে গেলে এই দিনগুলো আমরা অবশ্যই একদম অসহ্য বোধ করি যে বাচ্চারা বেশ জ্বালাচ্ছে, তবে এক সময় এসে এই দিনগুলোই খুব মিস করব। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার সন্তানদের আল্লাহ ন্যাক হায়াত দেখ, সবার বাবা মাকে আল্লাহ ন্যাক হায়াত দেখ, যে যেখানে আছে আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবসময় দোয়া করি। আমাদের এখন যে পরিস্থিতি চলে আসছে ইউকের মধ্যে, একটু ভয় ভয় তো অবশ্যই লাগে, তারপর মনে হয় আল্লাহ ভরসা, আগের ভাইরাসও আমাদের কোনো রকম সমস্যা হয়নি, ইনশাল্লাহ এবারও হবে না। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আমি ক্লোজেট ধুয়ে তারপরে কেটে নিয়েছি, একটা টমেটো দুভাগ করে নিয়েছি, আমি জাস্ট পেপার দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এয়ার ফ্রায়ারের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রায় 6-7 মিনিটের মতো এয়ার ফ্রায়ারের মধ্যে রাখবো। তারপর যখন দেখব যে সেদ্ধটা হয়ে গেছে, তখন আমি এগুলো আর সাথে 2-3টা নাগেট নিয়ে খেয়ে ফেলবো। আমার ভালো লাগে, আমি সব খাবারে অভ্যস্ত। আমাদের যে কোনো হালাল খাবার আপনি আমাকে যা দিবেন আমি তাই পছন্দ করি। অনেক সময় মনে হয় যে তুমি মিষ্টি খাবার লাইক করো না ঝাল না টক, আমি বলবো যে আমি তিনটাই লাইক করি, এরকম আর কি। মানে আমার একটা হলেই হলো। আমি বাসায় সারাদিন কাজ করার পর হয়তো বা একটা বিস্কিট নিলাম, 1 কাপ চা নিলাম, আমার হয়ে গেল। মানে আমার নির্দিষ্ট কোনো নাই যেমন এটাই খেতে হবে বা ওটাই খেতে হবে। তবে মিষ্টির প্রতি আমার একটু দুর্বলতা বেশি, সবসময় চাই যে মিষ্টি খাবারগুলো খাবো না, তারপর আসলে খাওয়া হয়ে যায়, কিছু করার নেই। হয়ে গেছে, ক্লোজেটগুলো নামিয়ে নিচ্ছি। ভালো লাগে, আপনারা এইভাবে ক্লোজেট খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এটা চুলোর উপরে তাওয়ার মধ্য করে নিতে পারবেন। তাছাড়া যদি মনে হয় যে না আমি একটু 1/2 টিস্পুন অলিভ অয়েল দিয়ে করে নেব, তাহলেও কিন্তু ভালো লাগবে চুলোর উপরে। তো আমার প্লেটে এখন নেওয়া হয়ে গেল। আজকে বাসার জন্য ম্যাকরোল মাছ রান্না করব, কারণ চিকেন রান্না করেছিলাম, ডাল সবজি আমি আয়ারল্যান্ডে যাওয়ার জন্য একটু বেশি পরিমাণে রান্না করেছিলাম, তো সেগুলো আছে। ভাবলাম চিকেন কয়েকদিন ধরে খুব খাওয়া হচ্ছে, তাই একটু মাছ রান্না করি। আর ম্যাকরোল মাছটা রান্না করলে আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে, আর আমি যেভাবে রান্না করি খুবই ভালো লাগে। তো মশলা মাখিয়ে আমি এখন তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। আর আমরা যেহেতু এখন অলিভ অয়েল খাওয়া শুরু করেছি, আগেও খেতাম, আমি তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করি, তবে এখন একদম সম্পূর্ণভাবে অলিভ অয়েলটা খাচ্ছি। তো যখনই মাছ ভাজবো একদম অল্প পরিমাণে দিব, আর রান্না করার সময় খুবই কম দিব। তো মাছগুলো আমার মাখানো হয়ে গেল, এখন একটা প্যানে তেল গরম করে আমি মাছগুলো সব ভেজে নেব। একটা প্যানে তেল দিয়ে দেওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে, মানে একদম ব্রাউন কালার করার দরকার নেই, তখন এর সাথে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন পেস্ট, হলুদ, ধনে, জিরা, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি। আর মরিচ গুঁড়োটার বদলে এখানে আমি পাপরিকা পাউডারটা দিয়েছি। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তারপর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। তারপর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে মাছটাকে কিছুক্ষণ চুলোর উপর রেখে তারপর নামিয়ে নেব। খুবই ভালো লাগে যদি একদম গরম ভাতের সাথে এই মাছ ভুনাটা খান। আর আমি আমার আরেকটা রেসিপিতে দেখেছিলাম যে সর্ষে দিয়ে কিভাবে ম্যাকরোল মাছটা রান্না করা হয়। তো আমার মুন্নি রান্নাবান্না চ্যানেলে সর্ষে দিয়ে ম্যাকরোল মাছের রান্নাটা আছে এবং এত ভালো লাগে আপনি মনে হবে যে আপনি সর্ষে ইলিশ খাচ্ছেন এরকম। তো আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি রাখবো, সেটা হচ্ছে কাপকেক। বাচ্চারা খুব কাপকেক খেতে চাচ্ছে, তো আমি বললাম ঠিক আছে আমি বানাচ্ছি। আমি যেভাবে কাপকেকটা বানাই একদম দোকানের মতো হয় এবং খেতেও খুবই ভালো লাগে। মাছটা হয়ে গেল। এখন আমি কাপকেক বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাপ ময়দা। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাপ বেকিং সোডা। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাপ বেকিং পাউডার। দিয়ে দিব 1/4 টিস্পুন পরিমাপ লবণ। এখন এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আমি একটা চালনির মাধ্যমে চেলে একটা প্লেটে এক সাইডে রেখে দেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2টো ডিম। হ্যান্ড উইক্স দিয়ে ডিম দুটোকে একদম ফোম টাইপের বিট করে নেব। ঠিক এভাবে যখন 2টো ডিম বিট করবেন তখন দেখবেন একটু ফেনা ফেনা হয়ে আসবে। আর আমি আজকের কেকটা বানাবো অলিভ অয়েল দিয়ে, আপনারা বাটার দিয়েও করতে পারেন। যদি বাটার ইউজ করেন তাহলে এখানে হাফ কাপ পরিমাপ বাটার প্রথমে বিট করে নেবেন। বাটারের সাথে চিনিটা দিয়ে বিট করার পর তারপর ডিমটা দিয়ে অন্যান্য সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবেন। যেহেতু আমি আজকে বাটার ব্যবহার করছি না তাই আমি 2টো ডিম ঠিক এভাবে বিট করে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাপ চিনি। চিনি দেওয়ার পর 2-3 মিনিট ঠিক এভাবে বিট করে নেব। আমি যেহেতু আজকে হাফ কাপ অলিভ অয়েল দিব, মেজারমেন্ট কাপের হাফ কাপ, আপনারা অলিভ অয়েলের বদলে যে কোনো কুকিং অয়েল দিয়ে দিতে পারেন, যেমন সানফ্লাওয়ার অয়েল, আপনাদের ইচ্ছা। তো আমি অলিভ অয়েলটা এখন দিয়ে দিয়েছি। এখন আবার 2-3 মিনিট বিট করার পর এর সাথে আমি দিয়ে দিব 1.5 টিস্পুন পরিমাপ ভ্যানিলা এক্সট্রা দিয়ে দিব। কেকের মানে সুস্বাদুটা হয় কিন্তু ভ্যানিলা এক্সট্রা দিয়ে। আপনি দেখবেন এদেশে অনেক শপে ভ্যানিলা এক্সট্রাটা পাওয়া যায়, তবে সবগুলো শপের ভ্যানিলা এক্সট্রা কিন্তু ভালো লাগে না। এক একটার ফ্লেভার এক এক রকম থাকে। তাই যে ফ্লেভারটা একবার ইউজ করেছেন ভালো লাগে খেতে, ঠিক সেই ফ্লেভারটাই সবসময় ব্যবহার করার চেষ্টা করবেন। তো এখন দিয়ে দিলাম আমি এর মধ্যে শুকনো উপকরণ যেগুলো চেলে রেখেছি সেখান থেকে অল্প অল্প করে এখন বিট করে মিশিয়ে নেব। প্রথমে অর্ধেক দিয়ে দিচ্ছি, তারপর বিট করার পর আমি আবার বাকি অর্ধেক দিয়ে বিট করে নেব এবং এর সাথে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাপ দুধ দিয়ে দেব। আমি লিকুইড দুধটা ফ্রিজ থেকে বের করে ওভেনে হালকা করে একটু গরম করে নিয়েছি, মানে একদম রুম টেম্পারেচারে দুধটা থাকতে হবে। এখন বাকি ময়দার যেই মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি আবার বিট করে নিচ্ছি। বিট করে নেওয়ার পর তারপর আমি এর সাথে মিল্কটা মিশিয়ে দেব। তখন কাপকেকের জন্য ব্যাটারটা রেডি হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি মিল্ক। আমি হাফ কাপ পরিমাপ ঢেলে দিয়েছি। তো হাফ কাপে আমার হয়ে গেছে। তো আমি 2-3 মিনিট বিট করার পর তারপর আমি কেকের জন্য কাপকেকের যে ট্রে থাকে সেটার মধ্যে সেট করে নেব।
এখন কাপকেকের যে পেপার মোল্ডগুলো থাকে সেগুলো আমি সেট করে নিলাম এবং প্রত্যেকটা কাপকেকের জন্য একই পরিমাপে দিলে হবে কি আপনার সবগুলো কেক একই সাইজের হবে। আমি কিছু ছোট সাইজের বানাবো আর কিছু বড় সাইজের কাপকেক বানাবো। তো আমি একদম ছোট ছোট সাইজের বানানোর জন্য একটু কম করে দিয়ে দিচ্ছি, আর যখন বড় সাইজের বানাবো তখন একদম পুরো মোলটা ভরে আমি দিয়ে দেব, তাহলে একদম মাফিন মাফিন টাইপের কেকগুলো হবে। আর আজকে আমি কিছু কেক এয়ার ফ্রায়ার মধ্যেও বানিয়ে আপনাদের দেখাবো। তো আমি সেট করে নিলাম, আর আমি ওভেনটা কিন্তু 10 মিনিট আগে প্রিহিট করতে দিয়ে দিয়েছি। কেক বানাতে গেলে অবশ্যই প্রিহিট করা ওভেনে দিলে ভালো হয়। আর আপনারা চাইলে চুলোর উপরও এটা বানিয়ে নিতে পারবেন। আমরা সবসময় যেমন বড় একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর একটা প্লেটের মধ্যে দিয়ে দিই, যেভাবে সবসময় সবাই বানিয়ে আসছে ঠিক সেরকমভাবেই আপনারা চুলোর উপরও বানিয়ে নিতে পারবেন। আর এয়ার ফ্রায়ার মধ্যে সিলিকন মল্ডের মধ্যে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখন আমি এয়ার ফ্রায়ার মধ্যে দিয়ে দিচ্ছি, আর এয়ার ফ্রায়ার মধ্যে 10 থেকে 12 মিনিটের মধ্যেই কেকটা কিন্তু খুব সুন্দর করে রেডি হয়ে আসে। আপনারা চাইলে এয়ার ফ্রায়ার মধ্যে বড় কেকও বানাতে পারবেন। তো এখন আমি দিয়ে তারপর টাইম সেট করে দিচ্ছি, এবং এয়ার ফ্রায়ার কেকটা কিন্তু আগে হয়ে যাবে, কারণ ওভেন বড় থাকে, ওভেনে তাপমাত্রার চাইতে এয়ার ফ্রায়ার তাপমাত্রাটা ছোট জায়গা, খুব তাড়াতাড়ি সব কিছু সেদ্ধ হয়ে রেডি হয়ে যায়। তো আমি এখানে 10 মিনিট সেট করে দিলাম। আপনি চাইলে পরবর্তীতে মিনিট বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। যখন মনে হবে যে আমার রেডি হয়ে গেছে তখন তো আপনি বুঝতেই পারলেন। এই তো কেকটা বের করে নিয়েছি, দেখেন কত সুন্দর ফুলে গেছে কেকগুলো। এখন আমি সবগুলো কেক প্লেটে নিয়ে নিচ্ছি, আর একটা কেক আমি খুলে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে ভেতরটা। দেখেন কেকটা কেমন হয়েছে। আসলে কেকগুলো খুব গরম তো তাই হাতে লাগছে। তো আমি পুরো কেকটা মোল্ড থেকে খুলে নিয়েছি। এখন এটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই তো কাপকেক রেডি, ঘ্রাণটাও কিন্তু খুব ভালো হয়েছে। এখন আমি ওভেনের কেকটা দেখব, ওভেনের কেকটা কেমন হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম, একদম পারফেক্ট কেক হয়েছে। ওভেন থেকে বের করে নিয়েছি, যেহেতু এগুলো আমি একটু ছোট সাইজের বানাতে চেয়েছিলাম। তো ওভেনের কেকটাও আমি খুলে আপনাদের দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর কেকের মধ্যে অনেকে কিশমিশ দিতে পছন্দ করেন বা ড্রাই ফ্রুটগুলো দিতে পছন্দ করেন, দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে আমার বাচ্চারা একদম এভাবে কেকটা খেতে পছন্দ করে, ওরা কিশমিশ বা ড্রাই ফ্রুট দেওয়াটা পছন্দ করে না। আমি কিছু বড় সাইজেরও কেক বানিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। কেক যখন বানাবেন মোল্ডের মধ্যে আপনি কতটুকু দেবেন, কেকের সাইজ কত বড় হবে সেটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে। এখন আমি বড় সাইজের বানাবো বলে মোল্ড ভরে তারপর দিয়ে দিলাম। সেই আগের মতোই প্রিহিট করা ওভেনে দিয়ে দিলাম। দেখেন কেকগুলো কিন্তু খুব সুন্দর ফুলে আসছে। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি আরেকটা কেক ভেঙে দেখাচ্ছি এই কেকটার মধ্যে কেমন হয়েছে। এবং আপনারা যদি এভাবে কেক বানিয়ে উপরে বাটার ক্রিম দিয়ে বিভিন্ন রোজ দিয়ে সাজিয়ে নেন, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তবে আমি আপনাদের একদিন বাটার ক্রিম দিয়ে কীভাবে কাপকেক খুব সুন্দর করে সাজানো হয় সেটাই দেখাবো। হয়ে গেল, এখন এই কেকটাও ভেঙে দেখাচ্ছি। এই কেকটার ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিল, যদি আরেকটু কম দিতাম তাহলে কেকগুলো কিন্তু ওপরের দিকটায় ফুলে আরও সুন্দর একটা শেপে চলে আসতো। এই তো হয়ে গেল আমার খুবই সুস্বাদু কাপকেক। আর আপনারা যদি আমার রেসিপি দেখে কাপকেক বানান তাহলে অবশ্যই ফেসবুক পেজ বাংলাদেশি মাম লন্ডন সাথে শেয়ার করবেন। আমি আপনাদের কেকগুলো দেখব আর সবার সাথে শেয়ার করে দেখাবো আপনারা কত সুন্দর করে কেক বানিয়েছেন। আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।